ধন্যবাদ। তো এখন আমার ভিডিওটি শুরু হলো। আপনারা দেখতে পারতেছেন এখানে নিউ রিংটোন অ্যাপস, তো আপনারা এটা ওপেন করে ফেলবেন। তো আমি ইনস্টল করেছি, এখন ওপেন করে ফেলব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছি আমি আপনাদের সাথে রাবি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি রিংটোনের একটি অ্যাপস। এটি নিউ রিংটোনস 2018। এটা নতুন রিলিজ হয়েছে আর এই রিংটোন অনেক সুন্দর সাউন্ডের। তো আমি আপনাদের দেখানোর জন্য আবার নতুন করে ইনস্টল দিলাম। তো আগেই বলবো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবকে জানাই ধন্যবাদ। তো এখন আমার ভিডিওটি শুরু হলো। আপনারা দেখতে পারতেছেন এখানে নিউ রিংটোন অ্যাপস, তো আপনারা এটা ওপেন করে ফেলবেন। তো আমি ইনস্টল করেছি। তো ওপেন হওয়ার পর ঠিক এরকম একটা পেজ আপনাদের মাঝে শো করবে। তখন আপনারা রিংটোন চুজ করবেন। তো আমি এখানে ক্লিক করব বিউটিফুল রিংটোনস। তো আমরা এখানে ক্লিক করে দেব। রিংটোন সেট সাকসেসফুলি। তো এখানে আমি আপনাদের সুবিধার জন্য হালকা একটু সাউন্ড দিলাম, শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, কিন্তু আমি অফ করে দিলাম। তো তারপরে আমি আপনাদেরকে দেখাবো এর পরের রিংটোনসটা। তো শুনুন। তো আমি এটা অফ করে দিলাম। আপনারা কীভাবে এই রিংটোনগুলো সেট করবেন? তো আপনাদের সেট করার জন্য যা প্রয়োজন, ধরেন আপনার এই রিংটোন ট্যুর আপনাদের চুজ হলো, তো আপনার এখানে ক্লিক করে দেবো, বিউটিফুল রিংটোনে ক্লিক করে দেবেন, আর আপনাদের রিংটোন এখানে সেট হয়ে যাবে। জাস্ট এখানে ক্লিক করে দেবেন, বিউটিফুল রিংটোন এসে যাবে। তো সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।